আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে আমি আবার আসলাম সামারাই ক্যাটল ফার্মে। সামারাই ক্যাটল ফার্মে আজকে দেখি 2022-এর আপনাদেরকে কিছু কালেকশন দেখানো যায় কিনা। এদিকে কিছু ব্রাহামা আছে 2022-এর কুরবানির জন্য। সামারাই ক্যাটল ফার্মে কিছু ব্রাহামা আনা হয়েছে, তারপরে আরও কিছু ইন্দো ব্রাহামা আনা হয়েছে। তো গরুগুলো আমি আগে একটু দেখাই, আপনারা একটু দেখেন যে গরুগুলো কত সুন্দর। আপনি যদি এটার কালারের দিকে তাকান, ব্রাহামা মোটামুটি বাংলাদেশের সব এগ্রোতেই এখন কম বেশি পাওয়া যায়, কিন্তু এত সুন্দর ইন্দো ব্রাহামা বলতে বোঝা হইতেছে, ব্রাহামা তো টেক্সাসের একটা গরুর জাত। তো ওই টেক্সাসে এই জাতটা ডেভেলপ করার পাশাপাশি এটার বীজ যখন আবার হইতেছে আপনাদের ইন্দোনেশিয়ায় নেওয়া হয়, ইন্দোনেশিয়ান যে ব্রাহামাগুলো আছে, তারপর ইন্দো যে জাতটা আছে গরুর, সেটার সাথে ক্রস করার পরে আসে হইতেছে ইন্দো ব্রাহামা। তো এই ইন্দো ব্রাহামার একটা বৈশিষ্ট্য হইতেছে যে এটার কানগুলা এরকম লম্বা লম্বা হয়। দেখেন এটার কানটা কত সুন্দর লম্বা। তারপর এটার পাশে একটা আছে, ওইটাও যদি দেখাই, যেমন দেখেন এটার শিংটা একটু পিছনের দিকে বাঁকানো। গরুগুলো আসলেই খুব সুন্দর, কিন্তু আমি ভয়ে আছি যে আমাকে লাথি টাথি না দেয়, কারণ এটার যে পা, এই পায়ের লাথি খেলে আর সোজা হয়ে দাঁড়ানো লাগবে না। তো আজকে আমাদের সাথে সামারাই ক্যাটল ফার্মের আছেন এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার, আমাদের শাহেদ ভাই। তো আমরা শাহেদ ভাইয়ের সাথে একটু কথা বলি, আর কথা বলে আমরা গরুগুলোর ব্যাপারে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম শাহেদ ভাই। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আবার আপনার কাছে আসলাম, যেহেতু আবার নতুন বছর আসতেছে, কুরবানির একটা ভাইব আসতেছে। 2022-এর কুরবানি উপলক্ষে আপনাদের প্রিপারেশন কেমন? আছে, মোটামুটি চলতেছে, দেখতেছেন। আচ্ছা, তো গরু কালেকশন কি শুরু করছেন? হ্যাঁ, আমাদের গরু কেনা আছে, বাট ঢাকার বাইরে ওই যে আমরা আনি নাই। হ্যাঁ, আচ্ছা, আমাদের ঢাকার বাইরে দুটো খামার আছে, ওইখানে রাখা গরুগুলো। আচ্ছা, মোটামুটি আমরা শীতটা গেলে আমরা গরুগুলো ঢুকাবো। আচ্ছা, তার মানে আপনাদের প্রস্তুতি আপনাদের জায়গা থেকে শুরু হয়ে গেছে। আচ্ছা, এই যে আমরা জাতটা দেখতেছি, এটা কি জাতের গরু? এটা হচ্ছে ইন্দো ব্রাহ্মা। ইন্দো ব্রাহামা। আচ্ছা, নরমাল ব্রাহামা আর ইন্দো ব্রাহামার মধ্যে পার্থক্যটা কি? আপনার ইন্দো ব্রাহ্মাটা হচ্ছে আপনার ইন্দো ব্রাজিলের সাথে ক্রস করে, হ্যাঁ, এটা ইন্দো ব্রাহ্মা করছে। আচ্ছা, এই জাতের সুবিধাটা কি বলা যায়? মানে এই যে এটার কি গ্রোথ অনেক বেশি হয়? না, একটা আসলে একটা ডিফারেন্ট, ওরা একটা ডিফারেন্ট ক্যাটাগরির একটা বিট বের করছে ইন্দো ব্রাহ্মা। মানে নরমাল ব্রাহ্মার চেয়ে দেখলাম যে এটার কানটা একটু বড় হয় না? ইন্দো ব্রাজিলের কান কিন্তু অনেক বড়, আমরা নরমালি সবাই দেখেছি ইন্দো ব্রাজিলটা কেমন, তো এই কারণে কানটা চলে আসছে। আচ্ছা, তো আপনি বুঝতে পারছেন যে ইন্দো ব্রাজিলের কান, এইজন্য নাম দিছি ইন্দো ব্রাহ্মা। আচ্ছা, এইটাকে ইয়া করা হয় নাই আপনার? এটার শিং আছে না? করা হয় না, না। ইন্দো ব্রাহ্মারগুলো আপনার সবগুলা শিং থাকবে, শিং থাকে, এটা সৌন্দর্য। আচ্ছা, আর নরমালি কালারে কি কোনো পার্থক্য আছে? কালারে আপনার পাকড়া হইতে পারে, কালো হইতে পারে, লাল হইতে পারে, কালার কোনো ব্যাগ নাই, যে কোনো কালার হইতে পারে, যে কোনো কালার হইতে পারে। তো এই গরুর বৈশিষ্ট্য একটাই, যেটা ইন্দো ব্রাহ্মা। আচ্ছা, তো এইটা আপনারা কতদিন হলো কালেকশন করছেন? এটা আমাদের বেশি দিন হয়নি কালেক্ট করছি, এটা নতুন কালেক্ট করছি এই বছরের জন্যই, 2022 সালের জন্য কালেক্ট করা এটা। আচ্ছা, 2022-এর জন্য? 2000 প্রায় আমার 6-7 মাস হয়ে গেছে। 6-7 মাস হয়ে গেছে কালেক্ট করা হয়ে গেছে। এগুলার গ্রোথ কেমন হয়? ভালোই, দেখতেছেন তো আপনি, বডি দেখতেছেন, উচ্চতা দেখতেছেন, মোটামুটি এটা 1000-এর উপরে আছে বর্তমানে। 1000-এর উপরে আছে বর্তমানে। কুরবানি 22-এর পর্যন্ত এটা কত যেতে পারে আনুমানিক? 1200 সামথিং যেতে পারে, বা 1200 কাছাকাছি যেতে পারে। 1200 বা 1200-র কাছাকাছি। আমাদের দেশে তো আমরা কিছু দেখি যে ইন্দো ব্রাহামা, ইন্দো ব্রাজিল এরকম কিছু ফ্যান আছে যারা এই গরুগুলা পছন্দ করে। তো এখন পর্যন্ত আপনারা কেমন রেসপন্স পাচ্ছেন বা দেখতেছেন? ভালো সাড়া পাইছি, ভালো সাড়া পাওয়া গেছে না? এখন বর্তমানে ইন্দো ব্রাহ্মা এরকম ব্ল্যাক একটাই আছে। না, আমি যে আপনাদের কয়েকটা কালেকশন আছে দেখলাম, এই মানে জিনিসটা আমার কাছে ইউনিক লাগলো, কারণ এইরকম ব্ল্যাক কালারের আমি আগে কোথাও খুব একটা দেখি নাই। লাল হয়, সাদা হয়। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে ওয়ান পিস এটা। আচ্ছা, ওর পাও কিন্তু খুব স্ট্রং, আমার মনে হইতেছে যে আরো অনেক ওয়েট নিতে পারবে। অনেক সুন্দর হবে, ওর বডি স্ট্রাকচার অনেক সুন্দর। আচ্ছা, তো এইগুলা খাবার কেমন খায়? আমার ব্রাহ্মাগুলা যা খাচ্ছে সেম খাচ্ছে, হ্যাঁ, 20 কেজি খাওয়া খাচ্ছে ডেইলি। 20 কেজি? এটা আপনার ওই দানাদার, কাঁচা ঘাস সব সহ? আচ্ছা, আর পানি কি আলাদা খায় নাকি? না, পানি আলাদা না, ভুসি সাথে দিই আমরা এর মধ্যেই। আচ্ছা, দিনে কয়বার খাবার দিতে হয়? 2 বেলা দেই আমরা, আর সাথে তো আমরা আরো 2 বেলা খেয়ার ঘাস তো আছেই। আচ্ছা, এদের জন্য কি কোনো আলাদা কোনো যত্নের প্রয়োজন হয়? আলাদা যত্ন বলতে একটু টেক কেয়ার একটু বেশি করি এগুলোকে, চোখে চোখে রাখতে হয় সব সময়।
ঘরটা ক্লিন রাখতে হয়। ওদের জন্য কি আলাদা কোনো ওষুধপত্র বা না, মেডিসিন না। এরকম কিছু দরকার হয়? না না, গরু সুস্থ থাকলে ভাই কোনো মেডিসিনই লাগে না। আচ্ছা, সুস্থতাই হচ্ছে গরুর পরিচয়। সুস্থ গরুর কোনো মেডিসিন লাগে না। অসুস্থ গরু হলে হয়তো বা কোনো গরু জ্বর আসছে, কোনো গরু পায়ে ব্যথা পাইছে, তখন গিয়ে হয়তো ট্রিটমেন্ট করতে হয়, এছাড়া কোনো ট্রিটমেন্ট করতে হয় না। তো ভাই আপনারা তো আসলে বিজনেস করতেছেন, এইখানে গরু পালতেছেন, আমাদের খামারি ভাইরাও গরু পালে, কিন্তু আমরা 21-এ যেটা দেখলাম প্রথম দিকের চিত্র আর শেষের দিনের চিত্র টোটালি ডিফারেন্ট। শেষের দিকে প্রথম দিকে গরু অনেক দামে গেছে, শেষের দিকে হাটে মানে 10 লাখের গরু 1 লাখ 1.5 লাখ 2 লাখ এর বেশি খুব একটা যায় নাই। তো এইটার ব্যাপারে আপনার কি মনে হয় যে মানে ফার্মগুলা স্টেবল কিন্তু খামারিরা এত আনস্টেবল কেন? মানে তাদের বিজনেসের ইয়াটা এরকম হয় কেন? তারা লস করে কান্নাকাটি করে কিন্তু প্রথম দিকে আবার ঠিকই দাম ধরে বসে থাকে। আসলে যারা দেশের বাইরে থেকে গরুগুলো নিয়ে আসে, আসলে তারা কি খাওয়াচ্ছে আমি সেটা জানি না। এখন প্রথমে এসে তারা অনেক দাম হাঁকাচ্ছে, যখন যখন দেখতেছে তারা তাদের কোনো সাড়া পাচ্ছে না, এখন ওনারা কি খাওয়াচ্ছে, ওনারা কেন কমে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে? ওনারা তো পাল চাইলে আবার নিয়ে যেতে পারে। অনেকে নিয়ে যায়, যারা নিয়ে যায় তারা কিন্তু বিক্রি করে না, তারা কিন্তু নিয়েই যায়, তারা জিদ করে নিয়েই যায়। আর যারা ধরেন যে দাম চেয়ে বসে আছে, একটা সময় গিয়ে ছেড়ে দেয় অল্প দামে, তারা হয়তো বা কি খাওয়াচ্ছে আমি জানি না। আচ্ছা, যদি অন্য কিছু ইউজ করে মেডিসিন, দেখা যায় যে গরুটা 2-3 মাস পর্যন্ত স্টেবল করবে, এরপরে গরুটা ড্যামেজ হওয়া শুরু করবে, হয়তো বা সেই কারণেও আপনার ছেড়ে দিয়ে চলে যেতে পারে। আচ্ছা, যেমন আমার মতে আফতাবনগরে আমি দেখেছি ওই যে আপনার রাজা রাজা নামে রাজা বাদশা না, কালো একটা গরু বিক্রি করছিল, রাজা সম্ভবত পাবনা, একটা বিল্ডিং এর ভিতর রাখা ছিল এরকম, কালো রঙের আফতাবনগরে ঢুকতেই আপনার ব্রিজে ঢুকতেই ডান সাইডে। হ্যাঁ, তো এই গরুটা বিক্রি করার যিনি কিনছে, বিক্রি করার পর মনে হয় 1 সপ্তাহ স্টেবল করছে, তারপরে মারা গেছে গরুটা। তাই? হ্যাঁ, আচ্ছা, তো এই জন্যই বললাম যে উনি তো প্রথমে চাইছিল 25 লাখ 30 লাখ, পরে তো উনি বিক্রি করে গেছে মানে 5 লাখ। তো ওই গরুটা তো যিনি 5 লাখ দিয়ে কিনছে উনি তারা রাখতে পারলো না, তো মারা গেল। আচ্ছা, এই জন্যই বললাম যারা কিছু ইউজ করবে খাওয়ানোর আজে বাজে মেডিসিন মোটা করার জন্য, স্বল্পতায় তাড়াতাড়ি মোটা করবে, তারা অল্প দামে ছেড়ে চলে যাবে। আর যারা মনে করেন যে প্রাকৃতিক বা প্রকৃতি বা ন্যাচারাল ওয়েতে গরু পালে, তারা গরু দেখবেন যে বিক্রি করবে না, তারা নিয়ে যাবে ট্রাকে ভরে। আচ্ছা, তো আপনি অভিজ্ঞ, ক্ষেত্রে এখন হয়তো বা একটা এফেক্ট পড়ে, বাট আমরা খামারিরা কি খাওয়াচ্ছে এটা সবাই জানে। আপনি আমার মনে হয় আপনি প্রতিটা খামারি ঘোরাফেরা করেন, প্রতিটা খামারি উন্মুক্ত সবার জন্য। আপনি সবাই আমাদের খাওয়াটাও দেখেন, আপনি খাওয়ার সময়ও আসছেন, অনেকবার আমি দেখছি যে গরু খাওয়া দিচ্ছে তখনও আসছেন। আমার আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কোনো ভেজাল জাতীয় কোনো খাওয়া খাওয়াই না, আমরা ন্যাচারাল ওয়েতে গরু পালি। আমাদের গরু বিক্রি না হলে কোনো সমস্যা নাই, যেটা বিক্রি হয় নেক্সট ইয়ার বিক্রি হবে। আমার পার্সোনালি একটা এক্সপিরিয়েন্স আছে, ঢাকা শহরের আপনারা অনেক বড় অনেক নামি দামি, আপনাদের মতোই এরকম নামি দামি একটা ফার্মে আমি গেছিলাম খাওয়ার সময়, দুপুরবেলা 1টার দিকে তারা খাওয়া দেয়। আমি নাম বলতেছি না তাদের, কারণ তাদের বিজনেসে হয়তো প্রবলেম হতে পারে। তারা খাওয়ানোর সময় আমাকে বলছে যে খাওয়া শেষ করার পরে যেতে হবে, খাওয়ার সময় ঢোকা যাবে না। তো এইরকমও আমি আসলে দেখছি বা ফেস করছি। হ্যাঁ, এখানে একটা যার পলিসি। আমার খামারে এই ধরনের কোনো রেস্ট্রিক্টেড নাই, আমার খামারে যে কেউ ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই, আমার খাওয়া দেখতে পারবে, কোনো সমস্যা নেই। আমি ন্যাচারাল ওয়েতে গরু পালি, বাট মানুষ দেখুক, সমস্যা নেই, মানুষ জানুক। আচ্ছা, আমার পলিসি হচ্ছে এটা। আচ্ছা, তো ভাই আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, এই যে ব্রাহ্মা কিংবা আপনারা যেই এক্সক্লুসিভ গরুগুলো আনেন, এইগুলার যে মাংসের কোয়ালিটি আর একটা অস্ট্রাল জাতের গরুর মাংসের কোয়ালিটি তো নিশ্চয়ই একরকম হয় না। আসলে এটা আমি খাই নাই, আচ্ছা, এই সম্বন্ধে কোনো কমেন্ট করতে পারবো না। আচ্ছা, আসলে আমার যেটা ধারণা আছে ওটা আমি বলতে পারবো, এখন আমার ধারণা নাই। আমি এখন আপনাকে একটা বানায় বলে ফেললাম, আপনার ভিডিওটা দর্শক দেখবে, কারণ আমাকে নিয়ে হাসাহাসি করবে, তো আমি এটার ব্যাপারে জানি না, আমি এটা বলতেও পারতেছি না। আচ্ছা, ধরেন সেই ওজনের একটা অস্ট্রাল গরুর দাম কিন্তু খুব একটা বেশি যায় না। এখন এটা হচ্ছে আপনার বাইরের একটা প্রোডাক্ট, আমরা তো ইম্পোর্ট করেই আনছি না, এটা একটা বাইরের দেশের একটা গরু আমাদের এখানে আসছে, তো ওই ক্ষেত্রে একটা ডিমান্ড আছে। আচ্ছা, আমরা গরু কিনিও বেশি দামে, আমরা পালতেছি, খরচ হচ্ছে, তো সব কিছু মিলিয়ে একটা দাম চাওয়া হয় আমাদের যখন দেখি যে না আমাদের ঠিক আছে, দামে একটা পোষাইছে কাস্টমারের সাথে, তখন আমরা গরুটা সেল করি। আচ্ছা, আদারওয়াইজ আমরা গরুটা সেল করবো না, যদি আমাদের সাথে দামে হ্যাঁ রেখে দিব, কোনো সমস্যা নেই। আমার একটা শখের প্রজেক্ট, আমার গরু বিক্রি করতে হবে, আমার কোনো তড়িঘড়ি নাই ওরকম। আচ্ছা, আর যেহেতু এটা বাইরের, এটা একটা ডিমান্ড আছে আলাদা, মানুষ সবাই জানে, যারা এটা কিনতে আসবে তারা ভেবেচিন্তেই কিনতে আসবে, তারা এটা সম্পর্কে জানে বিধেই আসবে কিনতে বা কথা বলবে ওনারা।
বিরাট বড় কান না আমার হ্যাঁ। কানটা দেখেই অনেক সুন্দর ইন্দো লাগতেছে। ব্রাজিলের হচ্ছে আরো বড়, আরো নামবে না? আরো নামে, হ্যাঁ আরো আচ্ছা। নামে, আরো লং, আরো প্যাচ থাকে। ওই যতটুকু আসছে ওই কানটা চলে আসছে আর কি। আপনারা যখন ইন্দো ব্রাজিল হচ্ছে আপনার স্বাস্থ্য কম হয়, আচ্ছা বাট ইন্দো ব্রাহ্মাটা আবার স্বাস্থ্য হয় ব্রাহ্মার মতো। ওই যে যেহেতু ব্রাহ্মার একটা হ্যাঁ পার্সেন্টেজ আছে ওটা এই আছে, জন্য ওই ক্ষেত্রে আপনার বডিটা মোটামুটি মাংস ধরে, ভালো ধরে, ওয়েটও নেয়। আচ্ছা তা আপনারা যখন আনছিলেন তখন এটার ওজন কেমন ছিল আনুমানিক? তখন আনছিলাম প্রায় 800 850 800 ছিল, 850 মতো ছিল। মানে এই কয়েকদিন আপনাদের এখানে 200-র মতো বাড়ছে, হ্যাঁ, আশা করতেছেন আরো 200 বাড়তে পারে? বাড়তে পারে। আচ্ছা এই 200 জিনিস না পারলেও আরো হয়তো বা 100 1100 যাইতে পারে বা 1150 যাইতে পারে, এরকম আর কি। এই গরুটা আপনারা যখন কিনছেন তখন আপনারা কি কি জিনিসগুলো দেখে বুঝেন যে এইটা আমাদের ফিউচারে এরকম হতে পারে? একে তো ব্রাহ্মার ব্রিডের সাথে ইনক্লুড প্লাস আচ্ছা। আছে, দেন দুইটা ব্রিড ওর সাথে প্লাস করা, ইন্দো ব্রাজিল, সরি ইন্দো ব্রাজিল প্লাস ইন্দো ব্রাহ্মা। তো এখন এটার সাথে যদি আমি দেখি যে ব্রাহ্মা তো মোটামুটি আপনার মাংসের জন্য বিখ্যাত। খুবই বিখ্যাত, তো এই ক্ষেত্রে এটা আমার মতে লস হবে না, এটা আচ্ছা। গরুটা বড় হবে, আর গরুটা খুব দেখতে খুব সুন্দর ছিল, আচ্ছা ওর গঠনটাও ভালো ছিল, ওর হাত পা গুলো আপনার পা গুলা দেখেন খুবই ভালো, স্ট্রং, অনেক মোটা, নাভি কম্বলটাও সুন্দর, ওর পিছনের শেপটাও সুন্দর। তো দেখে অনেক কিছু বিবেচনা করে আমরা কিনছি, আচ্ছা যেটা ডেভেলপ করবে। অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে। এইটার কি কোনো নাম রাখা হয়েছে এখনো? এটার নাম না এখন রাখা হয় নাই। আচ্ছা পরবর্তীতে নিশ্চয়ই আপনারা এটা নিয়ে চিন্তা করবেন। হুম। তো শাহেদ ভাই এখন আমরা যে গরুটা দেখতেছি এইটা কি জাতের গরু? এটা ব্রাহ্মা। এইটা ব্রাহ্মা। এটার মধ্যে ইন্দো কোনো ইয়া নাই না, না, পার্সেন্টেজ নাই কোনো? এটা টোটালি ব্রাহ্মা। এটা টোটালি ব্রাহ্মা, ব্ল্যাক ব্রাহ্মা না? আচ্ছা ব্ল্যাক ব্রাহ্মা আসলে একটু কমই দেখা যায়, বেশিরভাগ জায়গায় দেখা যায় লাল হয়, সাদা হয়, গ্রে কালার হয়, এই কালারগুলো হয়। তো এইটা হচ্ছে ব্ল্যাক। এটার ওজন কত আছে? এটা 1000 এর উপরে আছে। 1000-এর উপরে আছে অলরেডি, মানে ওইটার চেয়ে কি এইটার ওজন একটু বেশি? একটু বেশি। আচ্ছা এটা যখন আনছিলেন তখন কেমন ছিল ওজন? তখন বাচ্চা ছিল, বাচ্চা ছিল? হ্যাঁ আমাদের এখানে প্রায় এটা 1.5 বছর হয়ে গেছে। 1.5 বছর? 1.5 বছর বেশি হয়েছে। আচ্ছা তো আশা করতেছেন কেমন যাবে এটা আরো? দেখা যাক, খাওয়া দাওয়া ভালো আছে, মোটামুটি ভালো গেইন করে, দেখা যাক কতটুকু যায়। আচ্ছা আমি আপনাদের এখানে এমনও শুনছি যে আপনারা ব্রাহ্মানেন এক সাইজে ঘরে ঢুকান, পরে খাওয়ায় দাওয়ায় যখন ঈদের সময় বের করতে নেন ঘরের দরজা দিয়ে বের হয় না, হ্যাঁ এমনও শুনছি আমি। যেমন এই 2021 বিক্রি করছি 2টা, আর দুটোটাই সাদা ছিল। আচ্ছা সবচেয়ে ফেমাস ছিল পালাক। আচ্ছা আমার মনে হয় সবচেয়ে আপনার বেশি হাই রেঞ্জেও আমরা বিক্রি করছি, প্লাস ওইটাই সবচেয়ে বিউটিফুল ছিল আচ্ছা এই মানে এই 2021-এ। আচ্ছা তো এই যে এইটা যে দেখতেছি লালটা, এইটা কি? এটাও ব্রাহ্মা। এটাও ব্রাহ্মা না? আচ্ছা তার মানে ইন্দো ব্রাজিল কি আপনাদের কাছে? ইন্দো ব্রাহ্মা, হ্যাঁ, সরি শুধু একটাই। ইন্দো ব্রাহ্মা শুধু একটাই আছে, আর বাকিগুলো সব ব্রাহ্মা। সব ব্রাহ্মা। আচ্ছা তো এইগুলো যদি আপনি 22-এ না বিক্রি করে কোনোটা 23-এর জন্য রাখেন, এগুলার গ্রোথ তো আরো বাড়বে তাই না? আরো বাড়বে, হ্যাঁ। আচ্ছা এই দুইটা 4 দাঁত, বর্তমানে 4 দাঁত করে না? হ্যাঁ, এই দুইটা আরো বাড়বে। আর এইটা কত আছে? এটা আপনার 6টা। 6টা, মানে জোয়ান হয়ে গেছে। হ্যাঁ। এইটা আছে 4টা করে, তার মানে এর আরো স্পেস আছে অনেক বাড়ার মতো। গরুগুলো আসলে খুব সুন্দর। আপনারা যখন কালার চয়েস করেন, আমার ধারণা যে আপনারা অনেক দেখে শুনেই কালারটা চয়েস করেন, প্রত্যেকটার কালারই খুব এক্সক্লুসিভ। আমাদের দেশের মানুষ তো বেশিরভাগ দেখা যায় শাহিওয়াল পছন্দ করে, তো শাহিওয়াল থেকে আস্তে আস্তে আসলে জিনিসটা ব্রাহ্মার দিকে আসে। এখন ক্রেজটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, সবাই এখন ব্রাহ্মা মানে সবাই এখন এই দিকে ইয়া করতেছে। তো আপনার কাছ থেকে আসলে শাহেদ ভাই আজকে অনেক কিছু শিখতে পারলাম। তো ভবিষ্যতে হয়তো আপনাদের আরো কয়েক মাস পরে আসলে আরো কিছু কালেকশন দেখা যাবে হয়তো, না? হ্যাঁ, দেখতে পারবেন। আচ্ছা আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা বেশি বেশি করে ফার্মগুলার গরুগুলা আপনি দেখবেন, প্রত্যেকটা খামারের ভিডিওগুলো দেখতে চান, আপনি দেখবেন। ওরা নতুন নতুন কালেকশন করে, আপনাদের জন্যই কালেকশন করি আমরা, আর আপনাদের জন্যই আমরা কষ্ট করে থাকি, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরু উপহার দিতে পারি সব সময়। সব আপনার প্রতিটা ঈদেই আপনাকে যেন ভালো ভালো কিছু প্রোডাক্ট আপনাদের কাছে সামনাসামনি প্রেজেন্ট করতে পারি। আপনাদের সহযোগিতা বা আপনাদের সাহসিকতাই আমাদের আচ্ছা কাজে লাগবে আর কি, এটা আমাদের দরকার। আপনারা সাহস না দিলে আমরা কোত্থেকে করবো? হ্যাঁ আপনাদের সাহস দেওয়া মানে আপনারা পাশে আছেন আমাদের, আপনারা পাশে থাকবেন, দেন আমরা মোটামুটি আপনাদেরকে সুন্দর একটা জিনিস উপহার দিতে পারবো। আর পাশাপাশি আমার ফার্মটা তো হচ্ছে হাতিঝিলের একদম মহানগর আর্মি ক্যাম্পের পাশে, সামারাই ক্যাটেল ফার্ম।
আর এই ফার্মের একটা চ্যানেলও আছে, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি ক্যাটল লাভার। এই চ্যানেলটা পারলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। ধন্যবাদ। আমি এই চ্যানেলটার কথা থাকবেন, হ্যাঁ আপনার আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আপনার এই চ্যানেলটার কথা আমি শুনছি, তো আজকে যেহেতু আপনি সামনাসামনি বলেই দিলেন, আমি আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন মানে যে লিঙ্কটা, এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব দর্শকদের জন্য, যাতে আপনার চ্যানেলে কেউ ভিজিট করতে পারে। এবং আপনাদের ওই চ্যানেলটায় তো মনে হয় ফার্মের রেগুলার ভিডিও দেওয়া হয়, তাই না? তো আমার চ্যানেলে তো আপনাদের ভিডিও আসেই, পাশাপাশি রেগুলার আপডেট পাওয়ার জন্য আপনাদের চ্যানেলেও তারা চোখ রাখতে পারে, লাইক শেয়ার করে জিনিসটাকে আরো একটু প্রচার প্রসার করতে পারে। ঠিক আছে, থ্যাংক ইউ শাহেদ ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।